আজ আপনাদের সামনে একটি ডিভাইস নিয়ে আলোচনা করব। আমাদের কাজ করতে অত্যন্ত প্রয়োজন যে বোমাটি, সেটি হচ্ছে অ্যাভোমিটার। অ্যাভোমিটার দুই ধরনের হয়ে থাকে, অ্যানালগ ও ডিজিটাল। আমি অ্যানালগ নিয়েই আলোচনা করব, কারণ 98% এটা ব্যবহার হয়। চলুন এক নজর দেখে নেই অ্যাভোমিটার। অ্যাভোমিটার কাজের দিক দিয়ে অ্যাভোমিটারকে চার ভাগে ভাগ করা যায়। 1. এসি ভোল্টেজ। 2. ডিসি ভোল্টেজ। 3. ডিসি মিলি অ্যাম্পিয়ার। 4. অম। এসি ভোল্টেজ মাপার সময় অ্যাভোমিটার সিলেক্টর এসিভি 250-এ রেখে মাপতে হবে, তখন অ্যাভোমিটারের চতুর্থ স্কেল দেখতে হবে। ডিসি ভোল্টেজ মাপার সময় অ্যাভোমিটার সিলেক্টর ডিসিভি 10 রেখে মাপতে হবে, তখন মিটারের দ্বিতীয় স্কেল দেখতে হবে। ডিসি মিলি অ্যাম্পিয়ার ব্যাটারির অ্যাম্পিয়ার মাপার সময় ডিসিএমে 25 অথবা 0.25-এ রেখে মাপতে হবে। ব্যাটারি ভালো থাকলে মিটারের রিডিং দ্রুত দেখাবে। অম। অ্যাভোমিটার সিলেক্টর X1 থেকে X10-কে রেখে মাপতে হবে, তখন মিটারের প্রথম স্কেল দেখতে হবে। চার্জার অ্যাভোমিটার সিলেক্টর ডিসিভি 10 রেখে মাপতে হবে। চার্জার যদি ভালো হয় তাহলে 6-10 ভোল্টেজ দেখাবে, নষ্ট হলে দেখাবে না। 6 ভোল্টেজের নিচে দেখালে চার্জ হবে না, আবার যদি 10 এর উপরে দেখায় তাহলে জানবে চার্জার ভালো না। অ্যাডাপ্টর বা কুইক চার্জারের কাজ হচ্ছে ব্যাটারিকে তাড়াতাড়ি চার্জ দেয়া। সর্বোচ্চ 2 মিনিটে চার্জ হবে।